হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? স্বাগত জানাচ্ছি মায়াওয়ার্ল্ডের নতুন একটি এপিসোডে। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। পশু পাখি পছন্দ করে না এমন মানুষের সংখ্যা খুব কম। আমাদের আশেপাশে খেয়াল করলে দেখা যাবে যে প্রতি ৩-৪টি পরিবারের মধ্যে অন্তত একটি পরিবার শখের বশে কোনো না কোনো পশু পাখি পালন করছে। তবে পৃথিবীতে অসংখ্য প্রাণীর মধ্যে খুব কম সংখ্যক প্রাণী আছে যারা মানুষের কাছে পোষ মানে। আজকে আমরা মানুষের পোষ্য এমন কিছু প্রাণীদের দেখাবো যাদের দাম শুনে আপনাকে অবাক হতেই হবে। এই প্রাণীগুলোর দাম একটা হাইব্রিড কার কিংবা সমুদ্রের তীর ঘেঁষা একটা আলিশান ফ্ল্যাটের থেকে কোনো অংশে কম নয়। স্টেক বিটল। শখের বশে পশু পাখি পুষলেও পোকামাকড় স্যার লেন্সলট। আমাদের দেশে কুকুর কেনার জন্য লাখ লাখ টাকা খরচ করার মতো লোক খুব কমই আছে, কিন্তু উন্নত দেশগুলোতে শৌখিন লোকেরা লাখ লাখ ডলার পর্যন্ত ব্যয় করে এই প্রাণীর পেছনে। এডগার ও নিনা দম্পতির খুব প্রিয় কুকুরটি 2008 সালে মারা যায়। এই দম্পতির কাছে কুকুরটি এতটাই প্রিয় ছিল যে কুকুরটি মারা যাওয়ার পর তারা এর ডিএনএ সংগ্রহ করে রাখেন। একই সাথে বায়োলজিস্টের সাথে যোগাযোগ করে মারা যাওয়া কুকুরের ক্লোন তৈরি করার জন্য $1,55,000 খরচ করেন, বাংলাদেশি টাকায় যা প্রায় $1.25 কোটি টাকার মতো। ডেভার নোবেল পারফেকশন। দুধ ও মাংসের চাহিদা মেটানোর জন্য প্রাচীনকাল থেকেই মানুষ ভেড়া পালন করে আসছে। অনেকে আবার শখের বশেও এই প্রাণীটি বাড়িতে পুষে থাকেন। কিন্তু আপনি কি কখনো ভেবেছেন একটা ভেড়ার দাম কোটি টাকা ছাড়িয়ে যেতে পারে? নর্থ স্কটল্যান্ডের বাসিন্দা এই ভেড়াটির নাম ডেভার নোবেল পারফেকশন। সম্প্রতি 2,31,000 পাউন্ড দিয়ে এই ভেড়াটিকে কিনে নিয়েছেন একজন ভদ্রলোক। স্বাভাবিকভাবে প্রশ্ন এসেই যায় যে মূলত কী কারণে একটা ভেড়ার দাম 2 কোটি টাকা ছাড়িয়ে যেতে পারে। কি এমন অদ্ভুত জিনিস আছে এই ভেড়ার মধ্যে? এই ভেড়ার শারীরিক গঠন অন্যান্য ভেড়াদের চেয়ে অনেক আলাদা। শক্তি সামর্থ্যের দিক দিয়েও এই ভেড়াটি সাধারণ ভেড়াগুলো থেকে বেশ কয়েক গুণ এগিয়ে। মূলত এই কারণেই চড়া দামে বিক্রি হয়েছিল ভেড়াটি। মিসমিসি। পৃথিবীর সবচেয়ে দামি গাভীটির নাম হলো মিসমিসি। হোলস্টেইন প্রজাতির এই গাভীটি সাধারণ গাভীর তুলনায় 50 গুণ বেশি দুধ দিয়ে থাকে। এক সিজনে এটি প্রায় 9,700 লিটার পর্যন্ত দুধ দেয়। 2009 সালে যখন এই গাভীটিকে বিক্রির জন্য নিলামে তোলা হয় তখন এর দাম ওঠে $1.2 মিলিয়ন। যতই দিন যাচ্ছিল মিসমিসির দাম আরও বাড়ছিল। মিসির দাম বাড়ার পেছনে অবশ্য আরও কিছু কারণও ছিল। 2011 সালে মিসি ডেইরি এক্সপোর্টে সুপ্রিম গ্র্যান্ড চ্যাম্পিয়ন অ্যাওয়ার্ড এবং 2012 সালে সিকো হোলস্টেইন অব দ্য কানাডা ওয়ার্ল্ড জিতেছিল। লাকি ক্যামেল। এটা সত্য যে ধনী লোকেরা নিজেদের শখ পূরণে যে কোনো জিনিস কেনার জন্য চড়া মূল্য দিতেও প্রস্তুত থাকে, কিন্তু অনেক সময় সাধারণ কোনো জিনিসের জন্য এত বেশি পরিমাণ অর্থ ব্যয় করে যার কোনো প্রয়োজনই নেই। এখন আমি আপনাদের এমন একটি প্রাণী দেখাবো যাকে $3 মিলিয়ন ব্যয় করে কেনা হয়েছিল। 2008 সালে দুবাইয়ের ক্রাউন প্রিন্স শেখ হামদান বিন মুহাম্মদ বিন রাশিদ আল মাকতুম আবুধাবিতে একটি ক্যামেল ফেস্টিভ্যাল আয়োজন করে। ফেস্টিভ্যালে আসা একটি উট তার নজর কাড়ে। কোনোরূপ দরদাম না করেই তিনি উটের মালিককে 10 মিলিয়ন দিরহাম দিয়ে উটটি কিনে নেন। ডলারের হিসাবে যা প্রায় $3 মিলিয়ন ও টাকার হিসেবে প্রায় 25 কোটি টাকা। আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। বিশ্বের অদ্ভুত ও রহস্যময় সব ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।